বজ্রপাত প্রকৃতির এক ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। সুন্দর এই অর্থে যে এমন দৃশ্য মানুষের চোখে বছরে সবসময় পড়ে না। শুধুমাত্র বর্ষার এই মৌসুমে মেঘের গর্জন হিসেবে পরিচিত বজ্রপাত আমরা দেখতে পাই। বজ্রের গর্জন আর আকাশে চোখ ধাঁধানো স্ফুলিঙ্গ জানান দেয় যে রিমঝিম বৃষ্টির বার্তা। শীতের শুষ্ক প্রকৃতি যখন ফ্যাকাশে আচরণ করে, ঠিক তখন বৃষ্টি আসে বজ্রের গর্জন দিয়ে। ইদানিংকালে এই বজ্রপাত আতঙ্কের কারণ হয়ে দাঁড়ালেও অনেকের কাছে এটি বেশ উপভোগ্য। ঘন কালো মেঘে ঢেকে যাওয়া পৃথিবীকে হঠাৎ আলো করে বজ্র যে ডাক দেয়, তা শুনে চমকে উঠে হেসে দেন অনেকেই। হ্যালো বন্ধুরা, টিউবার হান্টের আজকের এপিসোডে আমরা জানবো বজ্রপাত সম্পর্কে। বজ্রপাত কি, কেন হয়, কিভাবে হয়, আর বজ্রপাতে করণীয় কি, এসব বিষয়ে জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আসলে বজ্রপাত সম্পর্কে আমাদের অধিকাংশের ধারণাতেই ভুল। ছোটবেলা থেকেই আমরা শিখে এসেছি মেঘে মেঘে ঘর্ষণে বজ্রপাত হয়, কিন্তু বিষয়টি তা নয়। এ কথা শুনলে অনেকে হয়তো রেগে যেতে পারেন, কিন্তু সত্যিই তাই। এটি মূলত চার্জ বা আধান। বজ্রপাত আসলে আয়নিত জলকণার ফলে ঘটে। তবে জলকণার আয়নিত হওয়ার কারণ সম্পর্কে বিজ্ঞানীরা নানান ধরনের মতামত দিয়েছেন। বজ্রপাত সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদটি হলো, ভূপৃষ্ঠের পানি যখন বাষ্প হয়ে উপরের দিকে উঠতে থাকে, তখন মেঘের নিচের দিকের ভারী অংশের সাথে জলীয় বাষ্পের সংঘর্ষ হয়। এর ফলে অনেক জলকণা ইলেকট্রন হারিয়ে ধনাত্মক চার্জে পরিণত হয়, এবং অনেক জলকণা সেই ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জে পরিণত হয়। এই চার্জিত জলীয় বাষ্প মেঘে পরিণত হলে মেঘে বিপুল পরিমাণ স্থির তড়িৎ উৎপন্ন হয়। এ সময় অপেক্ষাকৃত হালকা ধনাত্মক আধান মেঘের উপরে এবং অপেক্ষাকৃত ভারী ঋণাত্মক চার্জ নিচে অবস্থান করে। মেঘে এই দুই বিপরীত চার্জের পরিমাণ যথেষ্ট হলে ডিসচার্জ প্রক্রিয়া শুরু হয়। ডিসচার্জিং এর ফলে বাতাসের মধ্য দিয়ে বৈদ্যুতিক স্পার্ক প্রবাহিত হয়। এই বৈদ্যুতিক স্পার্ক এর প্রভাবই হলো বজ্রপাত। বজ্রপাতের সময় আলো ও শব্দ হওয়ার কারণ। বজ্রপাতের সময় আমরা যে আলো দেখতে পাই তা মূলত এই সরু চ্যানেলের আয়নিত পরমাণু থেকে বিকিরণ শক্তির আলোকছটা। এই সরু আয়নিত ও বিদ্যুৎ পরিবাহী চ্যানেল তৈরির সময় বায়ুর তাপমাত্রা প্রায় ২৭,০০০ ডিগ্রি সেলসিয়াস এবং এর চাপ প্রায় ১০ থেকে ১০০ গুণ পর্যন্ত বেড়ে যায়। কিন্তু এই পুরো ঘটনাটি ঘটে ১ সেকেন্ডের কয়েক হাজার ভাগের ১ ভাগ সময়। এ পরিবর্তন আশেপাশের বাতাসকে প্রচণ্ড গতিতে বিস্ফোরণের মতো সম্প্রসারিত করে। এর ফলে প্রবল শব্দ উৎপন্ন হয়। এই শব্দকেই আমরা বজ্রপাতের শব্দ হিসাবে শুনি। বজ্রপাতের শক্তি। ভূমি থেকে ৩ মাইল দূরত্বের বজ্রপাত ১ বিলিয়ন থেকে ১০ বিলিয়ন জুল শক্তি উৎপন্ন করে। বৈদ্যুতিক শক্তি পরিমাপক একক কিলোওয়াট পার আওয়ার। এই হিসাবে শতকরা ২৭,৮৪০ কিলোওয়াট পার আওয়ার বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে। বাংলাদেশে একটি পরিবার গড়ে প্রতি মাসে ১০০ থেকে ১৫০ কিলোওয়াট পার আওয়ার বিদ্যুৎ ব্যবহার করেন। তার মানে একটি বজ্রপাতের বৈদ্যুতিক শক্তি জমা করতে পারলে একটি পরিবার ১৮৫ মাস বা ১৫ বছর বিনা পয়সায় বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। চাইলে আপনিও বজ্রপাতকে ট্রাফে ফেলে বিনা পয়সায় বিদ্যুৎ ব্যবহারের সুযোগ লুফে নিতে পারেন। তবে সেক্ষেত্রে বজ্রপাতটি ঘায়াল করতে আপনি সময় পাবেন ১ সেকেন্ডেরও কম। কারণ বজ্রপাতের প্রক্রিয়াটি ঘটে ১ সেকেন্ডের কম সময়ের মধ্যে। তবে বসেন এই বিজ্ঞানীরাও। বজ্রপাত থেকে উৎপন্ন বিপুল পরিমাণ তড়িৎ শক্তিকে ধারণ করে বিভিন্ন কাজে ব্যবহারের বিষয়ে বিজ্ঞানীরা উৎসাহী হয়ে উঠেছেন এবং তা বাস্তবায়িত করার লক্ষ্যে বিভিন্ন ধরনের গবেষণা চালিয়ে যাচ্ছেন। আমাদের দেশে বজ্রপাতের শিকার মানুষের বড় অংশই কৃষক, যারা সবার মুখে অন্ন তুলে দিতে মাঠে যান আর সেখানেই মরে পড়ে থাকেন। অথচ বিশেষজ্ঞরা সবসময় বলে আসছে এ সময় ঝড় বৃষ্টিতে ঘরে থাকার বিকল্প নেই। আমাদের দেশের সরকার ২০১৬ সালে বজ্রপাতকে দুর্যোগ হিসেবে ঘোষণা করেছে। বাংলাদেশে বজ্রপাত নিয়ে যারা গবেষণা করেছেন তাদের মতে বাংলাদেশে বজ্রপাতের মূল কারণ দেশটির ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের একদিকে বঙ্গোপসাগর, এর পরপরই ভারত মহাসাগর। সেখান থেকে গরম আর আর্দ্র বাতাস আসছে। আবার উত্তরে রয়েছে পাহাড়ি এলাকা, কিছু দূরেই হিমালয় রয়েছে, যেখান থেকে ঠান্ডা বাতাস ঢুকছে। এই দুই বাতাসের সংমিশ্রণ বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করছে। দেশে বজ্রপাতের মৃত্যুর সংখ্যা বেড়ে যাওয়ার প্রধান কারণ উদাসীনতা, অবহেলা, উপেক্ষা। বজ্রপাত নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করা প্রতিষ্ঠান ফাউন্ডেশন ফর ডিজাস্টারের মতে এই উপেক্ষার কারণে বজ্রপাতে মারা যায় সাধারণ মানুষ। তার মতে কোনো পর্যায়ের নীতি নির্ধারকরা যেহেতু বজ্রপাতের শিকারে পরিণত হন না, তাই এটি নিয়ে তেমন তোড়জোড়ও নেই। তিনি আরও বলেন, বজ্রপাত কিন্তু সার্বিকভাবে উপকারী। আমাদের কেবল প্রাণক্ষয় এড়াতে হবে। ভূমির উর্বরতা শক্তিতে এর অবদান রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা। বজ্রপাত একটি আকস্মিক ঘটনা যা প্রতিরোধ করা অত্যন্ত কঠিন। যদি বজ্রপাত হয়ে যায় তাহলে অনেকেরই মৃত্যু হতে পারে। সাধারণত এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত বজ্রপাতের ঘটনা বেশি ঘটে। বজ্রপাতে মৃত্যু ও হতাহত এড়াতে কিছু সতর্কতা অবলম্বনের নির্দেশনা দেওয়া হয়েছে।
সেগুলো হলো, বজ্রপাত সাধারণত ৩০ থেকে ৩৫ মিনিট স্থায়ী হয়। এ সময়টুকু ঘরে অবস্থান করুন। অতি জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যেতে হলে রাবারের জুতা পরে বাইরে যাবেন। এটি বজ্রপাত থেকে সুরক্ষা দিবে। বজ্রপাতের সময় ধানক্ষেত বা খোলা মাঠে যদি থাকেন, তাহলে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে নিচু হয়ে বসে পড়তে হবে। বজ্রপাতের আশঙ্কা দেখা দিলে যত দ্রুত সম্ভব ভবন বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। ভবনের ছাদে বা উঁচু ভূমিতে যাওয়া উচিত হবে না। বজ্রপাতের সময় কোনো ধরনের খেলাধুলা থেকে শিশুদের বিরত রাখতে হবে। ঘরের ভিতরে অবস্থান করতে হবে। বজ্রপাতের সময় ছাউনিবিহীন নৌকায় মাছ ধরতে না যাওয়াই উচিত। সমুদ্র বা নদীতে থাকলে মাছ ধরা বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। যদি কেউ গাড়ির ভিতরে অবস্থান করেন, তাহলে গাড়ির ধাতব অংশের সঙ্গে শরীরের সংযোগ রাখা যাবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।